পৃথক দুটি অভিযানে আগ্নেয়াস্ত্র সহ 2 যুবককে গ্রেপ্তার করল চাঁচল থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে চাঁচলের পৃথক দুটি গ্রামে অভিযান চালিয়ে 2টি পাইপ গান, 2 রাউন্ড কার্তুজ সহ তাদেরকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম মারুফ আলী, বয়স 30 এবং অনুপ মালো, বয়স 20। এদের মধ্যে মারুফের বাড়ি চাঁচল 1 ব্লকের মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের বাঁকিপুরে এবং অনুপের বাড়ি চাঁচলের পাহাড়পুর এলাকায়। ধৃত দুজনকেই তাদের বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে পুলিশ। এর মধ্যে অনুপ মালোর বিরুদ্ধে একটি ডাকাতির মামলায় চাঁচল থানার নামও রয়েছে। ধৃতদের শুক্রবার চাঁচল মহকুমা আদালতে তোলা হয়। সামসে থেকে মুর্তুজা আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ। সমস্ত খবরের ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গ সংবাদ টিভি।